প্রিয় শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি পিয়াল আহমেদ হাজির হয়েছি আপনাদেরকে ভূতের গল্প শোনানোর জন্য। আমাদের আজকের গল্পটি সংগৃহীত। গল্পটির নাম অভিশপ্ত ফ্রিজ। তাহলে কথা না বাড়িয়ে চলুন গল্পে চলে যাই। রতন সাহেব খুব দামি একটা ফ্রিজ কিনে এনেছেন। যদিও এটা কিনে এনেছেন তিনি সেকেন্ড হ্যান্ড, অনলাইন থেকে। ফ্রিজটা অনেক বড়। সকালে কিনে এনে আগে এক বোতল ঠান্ডা পানি ফ্রিজে রেখে কাজের উদ্দেশ্যে বেরিয়ে যান। রাতে ফিরে আসেন। তারপর ফিরে এসেই ফ্রিজটা খুলে সেই পানির বোতল বের করে ঢেলে যখন খান, সাথে সাথে মুখ থেকে ফেলে দেন। সে দেখে টকটকে লাল রক্ত। তখন সে অবাক হয়ে যায়। তারপর তিনি ফ্রিজের কাছে গিয়ে ফ্রিজটা খুলে সাথে সাথে ভয়ে চিৎকার করে ওঠে। মানুষের কাটা ছেঁড়া পা ফ্রিজে রাখা, রক্তাক্ত ফ্রিজ। এটা দেখে সে ভয় পেয়ে দৌড় দিয়ে বের হয়ে যায় ঘর থেকে। কিন্তু ঘরের দরজাটা খোলে না। তখন তার ঘরের সব লাইট বন্ধ হয়ে যায়, শুধু ফ্রিজের লাইটটা জ্বলছে। এমন সময় সে দেখে ফ্রিজ থেকে একটা বাচ্চা বেরিয়ে আসছে হামাগুড়ি দিয়ে। বাচ্চাটা এসে তাকে স্পর্শ করে। সে দেখে বাচ্চাটার হাত বরফের মতো ঠান্ডা। এমন সময় ফ্রিজ থেকে একটা মহিলা বের হয়ে আসে। সেই বাচ্চাটাকে আদর করে কোলে তুলে নেয়। এরপর সাথে সাথেই বাচ্চাকে একটা আছাড় মারে। বাচ্চাটার হাত পা ছিটকে এদিক ওদিক ছড়িয়ে যায়। এটা দেখে রতন সাহেব প্রচুর ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। এরপর তার জ্ঞান ফিরে আসে। দেখে এখনো রাত, আশেপাশে কেউ নেই। সে উঠে ভাবে হয়তো সে এতক্ষণ স্বপ্ন দেখেছে, ঘুমিয়েছিল। কিন্তু তাহলে সে এই মেঝেতে কিভাবে পড়ে আছে? এই ভেবে সে আবার ফ্রিজটার কাছে যায়। ফ্রিজটা আবার খোলে। সে দেখতে পায় সেই মহিলাটা ফ্রিজে বসে ওই বাচ্চাটার হাত পা নাড়ি ভুড়ি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটা দেখে সে আবার ভয়ে চিৎকার দেয়। দরজার কাছে দৌড়ে গিয়ে লাথি মারতে থাকে বের হওয়ার জন্য, কিন্তু দরজা খোলে না। তখন সে ঘুরে পেছনে তাকাতেই দেখে সেই মহিলাটা তার পেছনে দাঁড়িয়ে আছে, তার মুখ ঘেঁষে। মহিলাটার মুখ থেকে রক্ত ও সাদা পুঁজ পড়ছে। মহিলাটার কপালে ফুটো, আর এই ফুটোর ভেতরে অনেকগুলো পোকা। এটা দেখে সে চিৎকার করে আবার অজ্ঞান হয়ে যায়। তারপর যখন জ্ঞান ফেরে তখন দেখে এখনো রাত শেষ হয়নি, কিন্তু সে উঠতে পারছে না, নড়তে পারছে না। সে আবার দেখতে পায় মহিলাটা তার কাছে এসে নিজের মাথার ফুটোতে হাত দিয়ে পোকা বের করে তাকে খাওয়িয়ে দিচ্ছে। তখন সে নড়তেও পারছে না আর চিৎকার করতেও পারছে না। এরপর মহিলাটা তাকে বলে, এই ফ্রিজ আমার, এই ফ্রিজ থেকে দূরে থাক, না হলে তোর হাত পা কেটে এই ফ্রিজে নিয়ে যাব। এরপর সাথে সাথে ফজরের আজান দেয়। আস্তে আস্তে কিছুক্ষণ পর সে উঠতে পারে। তারপর সে যেখান থেকে ফ্রিজ কিনেছিল অনলাইনে সেই ব্যক্তির সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সে ফোন তোলে না। এরপর সে বুঝতে পারে এই ফ্রিজটাতে প্যারানর্মাল কিছু আছে, তাই সে মসজিদে যায়। তারপর ইমাম সাহেবকে নিয়ে এসে ফ্রিজটা দেখায়। ইমাম সাহেব বলে, আপনি টাকা দিয়ে বিপদ কিনে এনেছেন। ফ্রিজটা অভিশপ্ত। এটার ভিতর কুফরি করা মানুষের টুকরো করা লাশ রাখা হতো। এই মানুষগুলোকে শয়তানের কাছে বলি দেওয়া হতো, তারপর এখানে রেখে দিত। যেই কুফরি করত এখানে সেই শয়তানটা বসবাস করে। সে আপনাকেও মেরে ফেলবে, আর বলে এই শয়তানের সাথে মোকাবেলা করার ক্ষমতা আমার নেই, ফ্রিজটা ফেলে দিন। এই বলে হুজুর চলে যায়। এটা শুনে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারপর ফ্রিজটা নিয়ে দূরে একটা রাস্তার পাশে রেখে চলে যায়। ফ্রিজটা রাস্তায় রয়ে যায়। হয়তো এরপর অন্য কেউ ফ্রিজটা তার বাসায় নিয়ে যায়।